সুন্দর প্রকৃতি বা পরিবেশ দিতে পারবেন। এখানে সর্বনিম্ন আপনার 5 টাকা করেও ঘাট পার হয় এমন দৃষ্টান্তও রয়েছে এখানে। সো সুন্দর করে সিনেম্যাটিক ভিউ দেখতে থাকুন এবং প্রকৃতি উপভোগ করতে থাকুন এই সময়। এখান থেকে আপনি যদি যান তাহলে দেখতে পারবেন যে আপনি ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধব সবাইকে নিয়ে আসতে পারবেন অন্যরকম একটা পরিবেশে ঢাকার ভিতরে। এবং ঠিক আপনার যারা মিরপুরবাসী আছেন বা গাবতলীবাসী, তারা এখান থেকে এই স্পটটা খুব দারুণভাবে উপভোগ করতে পারবেন। এত সুন্দর একটা ওয়েদার, অল্প টাকায় আপনার 20 টাকা খরচ হবে না ঢাকার